অপসারণ না করা হয়, আমরা গণভবন যেভাবে দখল করেছি, আমরা যেভাবে ফ্যাসিবাদকে টেনে হিঁচড়ে নামিয়েছি, আমরা সেটা জানি। কিন্তু আমাদের সরকার, আমরা চাই না আমাদের কোনো সরকার বিশ্বত হোক। তাই আপনাদেরকে আমরা সময় দিচ্ছি, সময় আর দেওয়ার সুযোগ নেই। তারপরও আমাদের স্পষ্ট দাবি হচ্ছে, এখনই আজকের মধ্যেই রবিউলকে অপসারণ করতে হবে। পদত্যাগে ফ্যাসিবাদের দোসরদের কোনো পদত্যাগের সুযোগ নাই, তাদেরকে চেয়ার থেকে ধাক্কা মেরে অপসারণ করতে হবে। আর যদি অপসারণ না করা হয়, 5ই আগস্টের কথা ভুলে যাবেন না। সেই দিন ছাত্র জনতা কি করেছে সেটি ভাবুন, সেটি আপনাদের স্মৃতিতে আনুন। আমরা সেই সময়ও ছিলাম, এখনো আছি এবং থাকব। সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ। আবু সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুক্ত, আবু সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুক্ত। শিপন সাহেব উপস্থিত সংগ্রামী জনতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে কি জন্য দাঁড়িয়েছি সবাই বুঝতে পেরেছেন। আমাদের দাবি এই শুধু রবিউল নয়, এই রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানে যে সমস্ত আমলা রয়েছে, যে সমস্ত প্রকল্পর পরিচালক রয়েছে, আওয়ামী দোসর সবাইকে বিতাড়িত করতে হবে। বিপ্লব মানে আমূল পরিবর্তন। একটি দেশে যখন বিপ্লব স্বীকার করেন, তাহলে সংস্কার নয়, শুধু আমূল পরিবর্তন করতে হবে। 1971-এ যুদ্ধের পর যখন এই দেশে পাকিস্তানিরা বিভিন্ন প্রতিষ্ঠান দখল করেছিল, সকলে এখান থেকে পালিয়ে গিয়েছে, কারণ ওইটাকে বিপ্লব বলা হয়েছে। এই 71-এর পর থেকে এই দেশের কিছু রাজনৈতিক দলকে এই জনগণ বিশ্বাস করে ক্ষমতায় বসিয়েছিল। সেই বসার কারণে তারা জনগণের সরলতার সুযোগ নিয়ে এই দেশে তারা লুটপাট করে স্বৈরতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছে। এই স্বৈরতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েমের কারণেই তারা বিভিন্ন সেক্টরে লুটপাটকারী, অর্থ পাচারকারী এবং রাষ্ট্রকে কিভাবে ভাগ বড়টা খাওয়া যায়, ওই চিন্তা ভাবনায় স্বৈরতান্ত্রিক রাষ্ট্রের প্রধানতা ছিল। তাহলে এই দেশে যে জনগণ 24-এ যে বিপ্লব করে থাকে, তাহলে এই বিপ্লবের স্বীকৃতি পেতে হলে তাহলে পাকিস্তানিরা যেভাবে চলে গেছে সেইভাবে এই স্বৈরাচারের দোসররা প্রত্যেকটা সেক্টর থেকে চলে যাবে। কি বলেন? যদি না যায় তাহলে এটা তো বিপ্লব স্বীকার করা যাবে না। আবার যদি এই দেশে পুরনো রাজনীতিবিদেরা জাতীয় ঐক্য করে আবার যদি সংস্কারের আগে এবং বিপ্লবের স্বীকৃতির আগে যদি এই ব্যবস্থায় নির্বাচন দেয়, তারা যদি বলে নির্বাচনের পরে আমরা এই সংস্কার করব, এই দোষদেরকে আমরা আস্তে আস্তে বিতাড়িত করব, এটা হবে তাদের মন গড়া কথা, জনগণের সাথে আবার হবে প্রতারিত। তাই আমরা বিপ্লবী ছাত্র জনতারা সারা বাংলাদেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন জেলায় আমাদের বিপ্লবী ছাত্র নেতারা এই আওয়ামী দোসরদেরকে কোথায় আছে, ছাত্র জনতা সচেতন, সবাই জানে, তাদেরকে বিতাড়িত করবে। এই বিভিন্ন শুধু উত্তরা ব্যাংক নয়, বিভিন্ন ব্যাংকে তারা অর্থ পাচার করার জন্য যেভাবে তারা সাজিয়েছে,
সকল সেক্টরকে বিপ্লবী ছাত্র জনতা ভেঙে দিবে। বিপ্লবের স্বাদ পেতে হলে আমূল পরিবর্তন করতে হবে। আমূল রাষ্ট্রের সকল প্রতিষ্ঠান ঠিক থাকবে, শুধু এই দেশের দোসর যারা আছে তাদেরকে সরিয়ে দিতে হবে। গতকাল আমি সচিবালয় গিয়েছিলাম, ওইখানে স্বাস্থ্য মন্ত্রণালয়ে আমি বসছিলাম কিছুক্ষণের জন্য পরিস্থিতি দেখার জন্য। ওইখানে আমি দেখলাম স্বাস্থ্য বিভাগের যে সচিব আছে এবং স্বাস্থ্য বিভাগ তারা আওয়ামী দোসর যারা আছে, ডাক্তার যারা বিভিন্ন ডাইরেক্টর বসে রয়েছে তাদেরকে বিভিন্ন বাংলাদেশের সেক্টরে আনাচে কানাচে ট্রান্সফার করতেছে। তাদের সঠিক প্রমাণ আছে এবং আমি সচিবালয় দেখেছি, জ্বালানি মন্ত্রণালয় সেই কাজটা চলতেছে এবং সকল মন্ত্রণালয় আস্তে আস্তে কাজগুলো চলতেছে আমরা দেখতেছি, কিন্তু এই ব্যাংক সেক্টরের কাজটা চলতেছে না। উত্তরার ব্যাংকে যে দোসর রবিউল, সে এত বেশি দুর্নীতি করেছে, আওয়ামী পরিবারকে সবাইকে সাজিয়ে বিদেশে পাঠিয়েছে। এত বেশি পাঠিয়েছে, তারা বিদেশে বসে ষড়যন্ত্র করছে। তাই বিপ্লবী ছাত্র জনতা এখানে অবস্থান নিয়েছে আওয়ামী দূষণ না, টোটাল রাষ্ট্র ব্যবস্থাকে পরিবর্তন করার জন্য। এই রাষ্ট্র ব্যবস্থা যদি পরিবর্তন না হয়, বাংলাদেশের যে সমস্ত বিপ্লবী আছে এই 2024-এ তাদের কোনো স্বীকৃতি আসবে না। তাদের কোনো যদি দলিল না থাকে ব্যবস্থা থেকে, তাহলে 2024-এর বিপ্লবীদের আগামীতে কোনো চিহ্ন থাকবে না। একটা বিপ্লব যদি আপনারা স্বীকার করেন, তাহলে রাষ্ট্র একটি দলিল দিতে হবে। এই দলিল আন্তর্জাতিকভাবে জাতিসংঘে তালিকা হয়, সে ওইখানে অবস্থান করে, এই দলিল ওইখান থেকে স্বীকৃতি পাওয়া যায়। এটা আস্তে আস্তে হবে। এই দেশে এই বিপ্লবের আমূল পরিবর্তন করতে হলে তাহলে এই ছাত্র জনতার যে নতুন এই কাগজপত্র দলিল এটা দিতে হবে, সেটা হলো একটা নতুন সংবিধান। যাই হোক, আমরা এটা আস্তে আস্তে করব। আমরা এখন গণ অনশনও আমাদের ছাত্ররা সিদ্ধান্ত নিলে দিবে। উত্তরা ব্যাংকের যতক্ষণ এমডি যাবে না ততক্ষণ ছাত্ররা এখানে গণ অনশন করতে পারে, এটা আমার সিদ্ধান্ত না। তারা হয়তো মতামত সিদ্ধান্ত নিয়ে করবে। তাই আমি বলতে চাই, অতি দ্রুত যে সমস্ত দোসর আছেন, উত্তরা ব্যাংকে বলেন, জনতা ব্যাংকে বলেন, সোনালী ব্যাংকে বলেন, বাংলাদেশ ব্যাংকে বলেন, টোটাল পরিষ্কার করতে হবে। পরিষ্কার না হলে বিপ্লব